Abba, abba, kita berdua. Tidak perlu berjalan lagi. Amar halai je boleh latar buri lu ya London tu ne. Tu itu aja kushi. Tidak tu perlu berjalan lagi gitu je. Nama mami ayam ya kushi. Kau ram. Udah itu amu tu dulu. Genji fintam ni na, Punjabi na, shirt fintam na, koti fintam na, kut fintam. Ibu finta tipu lu ni amar. Shirt fintila. Apa Punjabi fintila? Tu mio Punjabi, amio Punjabi. Balai ibu. Punjabi fint. Eh ibu dah. Punjabi tu di fintila. Bapu teh dua jenis tu di Punjabi fintila. Cuma sih kita ibu. Punjabi ibu. Punjabi ibu. Tadi shirt fint. Acha abba. Abba shirt je fintam. Tapi kalau ayam tu finta badi juga ni. Ayam itu. Sheet lagi juga. Saya tahu dia jadi. Saya di short dia jadi. Khasi dia. Tu jaket finta. Kut fintila abba. Kut. Tapi kut finta. Nah abba. Mama orang boleh ni khusus tu je. Tapi ni ulama macam nak hoda gaya dim kut fintu. Jadi kuti kuto dua kali fintil le. Mami dekili le. Jaket fintil le abba. Jaket fintil ni. Oh jaket fintil le. Tidak jaket fintil. Aduh tuah kan tak tu na jauh fintil tam. Bataro kan fintil tam. Juta. Taki jauh abba. Taki jauh. Shohala shohala. Tur mayun le bade sil le ibu. Amra nichkal lagi ubah. Oh isi ni abba. Ayo, ayo abba, ayo. Eh betul? Iya abba. Amar kila lagi er. Tumare to abba Punjabi, Punjabi. Apa kicu fin dila? Abba kut fin dila. Tumio. Kut fin dayo abba jau. Kut fin fin dili zaman. Nih kut fin dayo. Kut fin leh jitu betul gurum lagi. Oh, tumar to baru esor bi besi abba. Kita tumi apa kicu fin dila abba? Sat dore gulai lo. Nah, sat dore dili. Sat dila abba jau jau. Sat leh dayo. Oh, sun dori si abba. Abba, sat na abba. तू मेरी जैकेट बाको टी फिन बाबा तो तुम्हारे ब्यूटीफुल लग बो जैकेट जैकेट देखो सेंड किताब जता तो सामने से गुली ये बाबा कोटी फिन दिले बाबा ओ सुंदरी से ओ सीधन तो ये पर मेन सीधन तो किसी के अंदर कोटी फिन दिला हमारा बाबा ब्यूटीफुल लग ना शार्ट अब्बा जो फिन दिला अब्बा ओ जे जो शेरवा कोटी लिए चुनी क्या था कि जो गब्बा तोर माय देख ली थी था कि जो गब्बा ओ ओ सुन ओ टक्का Siapa tadi ya sabba? Man, itu boyos masih lagi sabba. Pura lagi ni amari. Pura pura lagi. Kene? Boyos dari siapa aja? Ya, tuan kolof dilai di guru. Apa kolof dilau? Kolof dilau. Nam, ekam koru. Aske kolof dilai ni. Koru kolof aja ni. Kolof tu nai. Tek kamu raba. Baru kisi jangan niat kiri jayi amra. Eh betah. Ya ba. Dekhte nu kila lagi. Amar kisah tu lagi je. Amar halar boyos jadi amare fore kau dulu lagi pura te mat tu nai. Abba, kami dilai dia dilai mukolof ayo. Kalau fana ikut orang kelihatan macam dulu ibu. Ter khayling mula, betul. Amma amariya kau khayling mas, kesi tanto betul je. Khayling mula amra smart iya. Abu ibu ibu. Ila barai ya barah jawab dua tik na. Kau ila dino je mami, mama kicu ancoin. Esok itu bati ila ancoin jadi dulu bayar ila na. Laki sekolah ila dia amra na fay. Fay, dahyo jaiye. Hey, ammar ni tak gini. Na, hal kesi luno gya kalau dia, hal syukur ala gelamgi. Ammar lagi ya. Oi oi bapa. Kau lihat ni, tu mera thara tharam na. Ammar moni mana na, bayu jayi aske. Jadi tawa tawa sahiyo. Naraba. Na bayu. Bapa, joror ada tanpuri ke? Lambda gosong masa forte forte. Asker jawa tiku ibu ni. Jadi ini tu tu inta dua foror khaniyo kaita na. Tera itu, rat kurhani. Narai thori rat kurhan ini lagi tu bil boi ta abba. Manje mana korbo mana koi boi riso ta. London ni dikya. London ni dikya. Te bad dira bu. Aske bad dili abba. Fad. Ya bu cool. Yeah. Why? Tu yo kono pala kori budro ba. Amar ki kene ta ni monor ke lagi balu ibu. Amar lagi abba. Bad doa ayu Allah barosh. Hey. Amir abba. Abba boi, tu sinta kori. Dua jam minit sinta kori esok masa mek tu. Oh, re. Sinta kau ni agak lain ni, labu ibu kita kau, eh? Berapa? Bukul? Apa badi leh? Oh, yang amaru mana ni? Nara, amaru di leh mana ni? Badi leh. Tapi mami juga kau, ini kau, kami IT hunnu kau isuin, kita kau. Badi leh, eh?
Oi, কিন্তু আজকে যে সিদ্ধান্ত নিছন তোমার আব্বা ই সিদ্ধান্তের উপর আর কোন সিদ্ধান্ত হইতে পারে না উবা উবা এই উবা মিয়া উবা আমার কথা আগে শেষ করি লাই সাইকেল কিনলে সাইকেল তুই অ্যাক্সিডেন্ট করবে না কিটা করবে এটার কোনো আথাও আছে নি গরু কিনলে বেটা এটা দেশি গরু বেটা এটা তুই দুধ খাইবে তারপরে তোমার ওই গরুর বাচ্চা দিব তারপরে তোমরা বেটা একটা বিপদ আমাদের বলে এটা বেচতে পারবে কিন্তু গাড়ি যদি কিনো এটা দাম খালি দিন দিন যাইব আর তোর খালি ডেইলি তেল যাইব ও আব্বা এখন কইছ না নি Jadi mau dasil bad dila, abah kau jentu mana file bujia kau ibarat apa? Oi bro, oi, saudara lo nggak lulus seperti tuh ya kan? Tuh ya udah tuh apa ini? Oh tuh orang tak ur lepas ya, tuh guru rata nih. Tuh orang berapa kan motor kelar dorkar? Tuh ya kan ukuran dor gay itu kayak buite, oh biar jite, bab mari jite, motor sunder sunder kapur pindah jite, tuh furin dor crash jite, tuh kan guru ya kayak saudara lo itu nih, oh saudara lo nggak lulus sos, tuh motor kelar lebaran tor balo ibu, tuh kita lagi kita melas, koi motor kelar, ar koi guru, atur mana berapa gundor nih, hingga deh. Oh ibu. কেন তো সিদ্ধান্ত বাদ দিছ না আসলে তো আমি যদি গরু রাখি তো সব সেম সব দুলই জিমু মানছি আমারে তো যাব কিলা কই কিতারে এ আমার ও বাবা হুন একটু তো মাত্র সিটি না রে বাবা তে তো ঠিক কইছ আমি তো মোটর সাইকেল আমি কিন্তু ভুল সিদ্ধান্ত বা যে তা করছি করছি রে বাবা তোমার সেন বাবাই তুমি কি খাগুন ফিরে দিলা রে বাবা গরু এরে পাতলামি আরম্ভ করছ রাগি তে সকলে লগে ডং করতে করতে এখন আই আমার লগে কর রাই তোমারে অন্য হানে থাকি আমি তোমারে 5000 টাকা দাম কমে দিছি কই আমার গাও যদি গরুটা থাকে আমি এক সময় সময় বে সময় গিয়া দেখতে পারবো গরুটা আতাইতে পারবো মায়া করতে পারবো আর এখন তুমি গরু গরু ওখানে ফিরত তুমি গরু দিবা টাকা টাকা দিতাম না এক টাকাও যে সালান ফিরে দিল আমি আরে হুনো যে সালান কুরু লাখান হইতো না তুমি সকলের লগে আতাতি করতে করতে এখন সদুর লগে আইতো নি ওখানে গরু জার গিরে গরু জার গিরে গরু যা গরু যা গরু গিয়া গাছ খাও তুমি ইতার বেরাছরা আমার লগে হইতো ভাই আমার লগে হইতো না তোমার মাত্র হইতো না টাকা নাই তোমার গরু নাই দরকার হইবে ও আমি একটা সিদ্ধান্ত নিছি রে বা ওই সঠিক সিদ্ধান্ত লই ওই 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 বুঝিয়া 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 সিদ্ধান্ত লই তুমি দিন বেজার হই না মোটরসাইকেল যদি চালাই আমি তে তো অ্যাক্সিডেন্ট করা তেল আব্বার কথাও ফালাই নি যাইতো না এবার গরু রইলো ঠিক আছে ওলা সদুল লাগানোর ওই জিমার জুতা উতা ফিনতাম পারতাম না তে কাম করি আমার খালু হয়ে যেনে ছাগল ভালো দামি ছাগলে গুলি লিমু আর খাটল ফালা খাটাইলে খাটল ফাটা খাওয়াইলাম আর ছাগল ফালা ছাগলে বাচ্চা দিলে ছাগল ওটা বাচ্চা আমি লাগাইছি কি আমার গরু ওটা নোয়া লাগবে মোটরসাইকেল ও চম যা গরু গরু ওটা নোয়া লাগবে মোটরসাইকেল উঠ জি না ও আর পড়া গরু গরু টাকা কই দিলাইছো না মোটরসাইকেল উঠ টাকা নি তুইবো না আমি আমার আমার আব্বার কাছে না তোরা পারছ লিয়া গাড়ি তো না না তুই আবা ও বাদি উঠ গাড়ি আমার টিকা টিকা দিয়ে আইছে গরু নিতে গো আমার আমার আচ্ছা লই দাম লই দাম তুই উঠ তুই উঠ তার বাফার কাছে মই আইছি উঠ তুই উঠ ওপরে ধরিস ধরিস এরে উবার ভাই রে উল্টা ধরিস লই ধরে উবাই দিও উঠ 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 তো তার তার বাবার বাফার এরে আমার আব্বার গেছে আব্বাই কোন সিদ্ধান্ত কর নিবা আমি কিটা হই যাব গাড়ি ঘুরা আমি উঠলাম ও বা এরে ও গাড়ি ঘুরা আমি বলু এরে আমি এরে ও বা মেরে লিয়ে যা আব্বা দোকান যে লইছি আমার কাছে লাগে রে গুরমা যে সাইয়া লাগে যে আমরা বিকিছি নি হইব হ্যাঁ আমি বইমু বেশি কিন্তু ধরু করে কইও নাই তো আচ্ছা আমার সিদ্ধান্ত সিদ্ধান্ত আচ্ছা বাবা ভাই কেবল লইছে চললি ভাই দা বেজান না তো আমরা ফ্রি না বেজান না ভাই 370 পাইছে তো চেক ও না আরো 30 না দিলে ভাই ওয়ান ওই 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 আরো 20 দিলেই বাবা 20 দিলেই ভাই আচ্ছা তে দিলেই না আচ্ছা ওই বাতে যা যেমন কইছে আপনি 20 ও দিলেন এমনি ব্যবসা মানে জইব তো ব্যবসা খুব ভালো হইব আমার বড় শহর দোকান রে বাবা আমেরিকা যাইরাম গিয়ে অনেক বিসা হই গেছে
নাইলে ইন আমার কাস্টমারও লাইন লাগি দেখে আমরা খুশি তো আমরা রে জি জি কেশো তো ফমর শেয়ারিং আইন লাগিনে না ফেলাস্টি করতে তুই কি দাওস ফের ফমর বালা হইব ফমর বালা না ফেলাস্টি ফেলাস্টি করতে ফেলাস্টি করে বুঝি মানে দোকানে যাইব ওরানি দিব জহরে দিব আতা উবাইয়া মালেটা করে দিব তে ফেলাস্টি বালা আচ্ছা ভাল্লা তা ডিজিটাল দুই চালু মেটা আতন হান্দা দেখটা হনো আচ্ছা তে বালা চলবো তেয়ার কিতা বিদেশে যাইবার আগ পর্যন্ত কাস্টমার লয়ে ফড়ি সরিছে ফড়িয়ে দিয়ে যাইব অবশ্যই কারণ আমি বইমু আপনারা বইবা তো আমি আইমু আইয়া দেখাইয়া দেমু আমার এলাকার তো কাস্টমার আছে জিজ আচ্ছা ভাই তার তার দিন তার দিন নি লড়ালো সবই উপন্তন জিজ তুমি তো আরো বিশ আচ্ছা আচ্ছা কইলে দিব কইলে কইলে দিছে আর ওটা বকু আইতে বলি লাইট আর লাগানি লাগব লাইট লাগব আসসালামু আলাইকুম আলাইকুম বো বেটা বো বইমু না আব্বা দোকানে কে বেটা আমার কাছে মনোর আবইছে কি লাগুস্তা এটা ফাস্ট ফাস্ট লাগতে করি মাল যেটা আছে খালি মাল দে এবারে তো তার সিকিউরিটি একলা কি লাগুস্তা লাভ হইছে ফাস্ট মিনিট দিলাম আমরা বইলাম কাস্টমারে কই নাই লাভ হইছে আব্বা এ দোকানোর বাটে তো বুঝে যান না ইবি কিছিনি আছে না সিদ্ধান্ত নিলাম ভুল লস নি খাইলাম মনে হয় বড় ধরা খাইলিছি না রে বেটা এ দোকানো ব্যবসার কোনো নাম গুণ দুই নাই ফাস্ট মিনিট হয়ে গেছে বেটা এখন মধ্যে একটা কাস্টমার আইলো না ইখান তো ঠিক কইছো কাস্টমার নাই আমার মনে হয় কি জানি এখান খাফরোর দোকান হল লেগে লইব ওনো কসমেটিক ওনো হুরুতেন তো আবার খেল নউল না তাহলে বুঝি মাল সারা বুঝি মাল বেতলে কই দেখা লাভ ও বারটা বেশি চিন্তা করেনি কত বিল হইলো কোনো কাস্টমার মানুষে মাতারো না ইয়া কি কারণ না আমার মনে হয় ইনো ব্যবসা সহিত না একবার না আমি বুঝছি এবার চিন্তা কর বাবা আচ্ছা উঁচাই আমরা যদি ইন্ডিয়া তো নে বিয়ার শাড়ি উড়িয়ে এনে দিলে দোকান দেখে মনে হইব না বাবা আমি ইনো চিন্তা করেছি সিদ্ধান্ত বদলাই যাই বাবা ইনো ব্যবসা হইতো না একবার আমারও লাগে আমারও লাগে এ দোকানো মালিক সকাল বন্ধে দোকানোটা তারে গোছাই সকাল বন্ধে বেটা বাড়ি দিতে না আব্বা ফোন দিলাম দিলাম ধরেন না হ্যালো ভাই সাহেব আসসালামু আলাইকুম ভাই সাহেব ইয়ে আপনি দূরে গেছে নি ভাই সাহেব ভাই সাহেব আপনার জলদি দোকান হোক এটা বেড়া লাগে গেছে ভাই সাহেব একটু ওই সমস্যা সমস্যা সকাল আর ভাই একবার তা উকা খালি বা আইলে কইরাম না ওই একটু সমস্যা ওখানদাত নেই যে চাই গাই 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 যেচ্ছে অন্য খান্দাত রয়েছে না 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 করি দিতে এই না আর এই দোকান চলতো না ঠেকালি দিই চেক দিয়ে দিই এ না সিদ্ধান্ত না না চলবো না না চলতো না চলতো না ই আমি বুঝি লিছি তোমাদের কাস্টমার নাই আমি বুঝি পয়সা অনুভব একটু না সমস্যা নেই না না একটু সমস্যা নাই বেজারই মানে একটা কথা হয় আমার আব্বাই নানি ও আস্তা ধরে সিদ্ধান্ত নিয়েছে ইটা আমরা দ্বারা বুঝি মানুষ দোকান হাতের দোকান হইতে নাই ভাই সাহেব আপনি অন্য যে চাহান বেশ বানে ভাই সাহেব আমরা মাফ করে দিলে কয়েকটা শোনা ভাই না লক্ষ্মী ভাই আপনি এই দোকান আমরা নিতাম না আপনি অন্য কোনো বছর বাসা ঘুরে দিচ্ছি অন্য কোনো আমরা ইনো দোকান চলতো না ভাই গ্রাম ওইটা দোকানদারি করে পারতাম না আমরা টাউন আস্তা দিন থাকি ওই ভাই সাহেব ভাই অতদিন থেকে আপনারা মাতলা মাতিয়া এখন কো আমরা সিদ্ধান্ত বলে দিয়েছি আমার ইমার্জেন্সি আরো কত কত কাস্টমার আমার আছে জেলা কম দামে লাগছে আপনার কাছে সাবিটা নুকা জেলা টাকা দিবানে দুই দিন বাদে টাকা দিবানে দুই দিন বাদে আব্বা নাকি দেখাই নি নাই আমরা না না টাকা আপনারা নিবা গিয়ে কিন্তু আমার এই যে বিপদ মাঝে ফলাইলা আমি কইলাম যে আমি দেশে জেলা বিপদ আর লাই ফট কুলিয়া দিবা ভাই সাহেব জানেন না জানেন কোন আরে আপনার দোকান আরো বেশি দাম আর বেসবা আর বেশি দামে বেসবা আগামী সপ্তাহে আমার ফ্লাইট আমি আপনার এটা আমরা ফেসবুকে দিমু না আপনার দোকান বিক্রি হইতো আমরা এখানে নিতাম না ভাই সাহেব আমরা ফারতাম না এখানে চালাইতাম আমরা দ্বারা এখানে চালানি কোনো লাভ সম্ভব না আপনারা চিন্তা ভাবনা করিয়া লইছেন না করছিলাম করছিলাম দিলে কই ভাই সাহেব টিকিটা আছে আপনি রাত দিলেন বুঝছি তো ভাই বুঝছেন নি জি আমার কথা হইলো আপনার বায়না দুয়ার আগে সরজমিনে জায়গাটা দেখিল কিতা লইরা না এই ঠিক আছে যে সরাসরি দেখা আলাদা একটা ভালো লাগে আর সবচেয়ে বড় বিষয় হইলো জানেন নি মালিকে আমার খুব বিশ্বাস করেন আমার এনে কোনো লাভর কোনটা নাই ভাই বুঝছেন নি
নাও ওখানে তো কো ফলট ঠিক আছে রাস্তা লগে রাস্তা চতুর্দিকে গিলা রাস্তা আপনি বিল্ডিং তুলি আমনক জেবা জানক গেট লাগাইতে আরবা আপনি জেবা জানক গেট দরবা না হোসেন লাগছে ইখান হইলো কত নম্বর ফলট ইখান হইলো আপনার 69 আর ইখান ইখান হইলো 70 হকান 70 জি ইখান সুন্দর হকান সুন্দর হকান সেলে লইতো আর ভাই এক মালিকর 69 না আমার নিয়ন্ত্রণ আছে যে 70 দেখেন আরে হান 69 মানে ইগা যদি বকুলি তার বাড়ি গুনা 69 70 এর একটা ধাক্কা আছে মানে 70 দেখি জানা হ্যাঁ তার অসুবিধা না হ্যাঁ আল্লাহর হাওলা ওকে করিলো কা আপনি আপনি ওকে করিলো তাই যে ওকে না ভাই সব জেনে উবাই গেছি ওখানে তাও তো কি তা তো ওখানে খুলি দেন 69 দাও খাবি যত 69 রেডি হরো গা আর ভাই করে মানুষ লাগাইল ভাই না 69 ফাইনাল 69 ফাইন কিছু নেই আব্বা আও আব্বা কিটা আব্বা কইডা আব্বা কইলাম তে আর তে আর ওই 69 খুব সুন্দর ও ভাই রাস্তা হবাই রাস্তা 69 প্লটটা আমার ভালো লাগছে তার ওগো ফাইনাল আব্বা না বেটা ইতার থেকে সুন্দর হবে 70 নম্বরটা তোমার সামনে হাওড়া তাম্বার মু ওকে 70 ফাইনাল তে আর ফাইনাল ওই সাহেব 70 ফাইনাল আর 70 ফাইনাল ই বলর জিগো কিটা গিয়ে 71 কত 71 71 আব্বা ওই যে দেশের লগে একটা মিল আছে 71 71 স্বাধীন তা বিজয়ের লগে একটা মিল আছে ঠিক কইছ ঠিক কইছ 71 নম্বর বাসা বকুলের বাপর ঠিক আছে নানি আব্বা একটু দাম বেশি হই যায় দাম দুই তুরা বেশি হই যাক সমস্যা নাই আমরা 71 নম্বর ফাইনাল আর আব্বা এই তখন যে বাড়িঘর খোলা তো বাক্কা কষ্ট রোড সিমেন্ট কত তা লাগবে যে দাম বা ফাত্তর তো মিলেরু না দেশো এটা বকুল আব্বা ফাত্তর আর রোড সিমেন্ট হয় এটা মনে হইলো ইনি যে ফাইলিং করা নেই ফাত্তর রোড সিমেন্ট এর বাদে সিটি কর্পোরেশন এই কর্পোরেশন সেই কর্পোরেশন অনুমোদন কত যা চুপ বাবু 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 বকুল ভাই নো আমি বাইনা রেডি করাম তুমি দস্ত কো দ্বার আগে 70 না 69 না 71 ওটা আগে সিদ্ধান্তটা ফাইনাল দাও বাপ পাই দজনে একটু বইন না আমরা বাপুতে একটু হন্ত একটু আরাম আমরা আমরা একটা মাত্র চাই আরাম আরাম 2 মিনিট ইয়া মালিক কি জাত মানুষ হইছে না আজ একটা মাস না জাগার ছবি নিয়ে রতানে রতানে বিকাশ কইলো দিলেই তো আমারে পেমেন্ট আগে অ্যাডভান্স জায়গা না দেখিয়া আর এখন এখান বাদে আর এখন খালি ফালটার মিনিটের বার ফাঁস পাঁচ সিদ্ধান্ত পাল্টাইল ও 70 69 71 আল্লাহ এই তো কি জাত লোর আল্লাহ ভাই সাহেব জি কাকা আব্বা আব্বা রে হ্যাঁ জো টাকা 5000 দিছি 5000 দিছি ওটা দোকা বাড়ি যেতে নাকি ও বাড়ি দোকা দিছি কইরাম ওই যে আসলে আপনিও তো বুঝরা রোড সিমেন্ট ইটার যে দাম এটা কি আব্বা চিন্তা করছেন ওই যে আমরা দুইজনে চিন্তা করছি উপশহর আমরা একটা রেডি ফ্ল্যাট লইলাম খালি বাসা না কিনিয়া খালি বাসা না খালি খালি তুমি জায়গা কিনিয়া ইনো ফাইলিং করো এই করো সেই করো উপসর যদি আমরা রেডি প্লটে গুলাই লাই আমরা গিয়েও চাবি দিয়ে হামাই গেলাম আর কোনো সমস্যা নাই এটা আসলে বাক্কা জামেলা আর মানে মে গর্দিন ফানি ইসো এই করো সেই করো কিতা বেন আব্বা আর ইখানো আইতো বা 7-8 বছর লাগ করবা ও 5 মিনিটের ভিতরে 70 রেকর্ড তো এরকম ওখন উপসর বাড়ি লই যায়নি ইয়া মালিক আমার জীবন তইলা মানুষ দেখছিন 5 মিনিটের ভিতরে 10 সিদ্ধান্ত বদলাইলে বাপুতে 7 বছর লাগবো বাড়িতে এইটা আমরা রেডি উঠি আল্লাহ আল্লাহ বাইরে ভাই তোমরা জায়গা আছে ভালো ভাই আমার জীবনে রে ভাই বহুত জায়গা আছে আরে উনো উনো ভালো করে ভালো আর কোনো মা তো না তোমাদের ও পাশে উঠতে খাও না আমি 500 টাকার মানুষ না যাও তোমাদের আর গাও বছর বাড়িলো ইয়া আল্লাহ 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 ও 10 মিনিটের ভিতরে বাপুতে ও লইলা 70 নম্বর প্লেট ও লইলা 69 ওখন লইলা 71 এখন কিটা উপসর রেডি ফ্ল্যাট লইতো ইয়া মালিক ও তো সে 10 মিনিটের ভিতরে 20 সিদ্ধান্ত বাপুতে করলা ইয়াল্লা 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 যাও ডোর হারাই দিছে মাসুমা ইটা কি জাত মানুষ জানলাম আমার জীবনে ওইটা মানুষ দিছে সি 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 তোমার টাকা 500 দিয়া দাও আমারে দেবা আব্বা কই পারে গেছে পারে গেছে সারা কা দুটা কইবে নি না দেই দামগি তোর দিন গরম জেলা ঘুরা আগে বুড়ালে এস কাসা রে এস দুরুল কিটা অবস্থা আজি কই না বহু এক কথা কই বিপদ মানুষ চিনা যায় খে গিলাম ঘুরি ঘুরি আমার গাওর গো খান্দা পাইছে কিস্তির টাকা বুঝছনি আনছলাম মানে এমন এক ফাফ বসলাম কই আইসকু যদি আমি না দেই আমার থানা মামলা দেখায় কই আইসকু নো রকম তার উপরে থাকি আমি পড়াইলেই হ পড়ানি পরে দেখমু এ কিটা করে মোবাইল বেশি লিখছি যাক বাদে এমনি এগুলো ইমু অনা ফাস তো কুড়ি মুড়ে গুদি চালাই টাকা লই বাড়ছে আমার টাকা লই কার কাছে মোবাইল বেচছো বকুল গেছে বকুল এমন বটে বকুল কই 100 টাকা কই জানানি আমি জানি তুমি কিটা কইবা তুমি আমারে কিটা কইবা কইবা
বকুল কিস্তে মোবাইল আন তুই আমি নিজর মার সামার কিস্তে বেজ দরকার 200 টাকা বলান দি মখান কইবে না কিন্তু তুই তো না কারণ আমি কথা দিলাইছি আমার কথা হইলো খেউরো যে কথা দিলাই জবান জবান আরে বাবা সাগারি দেছি একুটা কত মত কোনে কিটা মত দেখো মোবাইল বে সিলছো আর বে সিলছো কেনা বেলছো নি না ফাইন না ওই আমি মানে আমার কইছে ভাই তুমি আমার কাছে দিয়া দাও আমি টাকা ফাটাইরাম ওই গেটে খালো ইয়ার ওই যা গটে কাউকে কিছু হই যায় না কেন ভাই তোমরা টাকা বকুল কাছে কোনো জিনিস গেলে না কোন তুমি দেই লাগি দিল ভাই আসসালামু আলাইকুম আমারে কথা দিছে ভাই আমি আপনি বাড়ির যোগ্য মোবাইল দিয়া আমি দোকানে ফাটাইরাম টাকা ফাটাই ফাটাইছে লগাল ওটা মানুষের দরকার পাশে আইছে উবা টাকা দিবে ও লোক লাগাইছে তুই টাকা দে আমি আমি লোক সে ইয়া দিলাম তো আমি তারা কইছি তুই ফিঙ্গার টিঙ্গার সবটা চেঞ্জ করি নে না বকটা হইছে তারা বাবে বুয়া সিদ্ধান্ত দেন যে মোবাইল হইতো না তারা কেন ডিএসএলআর ক্যামেরা লাগবো বেটার বুয়া ইউটিউবিং করতো বাপে সিদ্ধান্ত দিচ্ছে মোবাইল না ক্যামেরা লইয়া দিন তোরে ক্যামেরা আছে তোমার আমি তাকলে যোগাযোগ করো আমার দিলেটা কি আমার যখন জানো কিতা কিতা খরচে তখন আমি সিদ্ধান্ত মানে কিতা আমি বুঝি লিছি কিছু একটা হইব এরা যে ইলান হইব আমি তো বুঝি না তুই মোবাইলটা আনলে কেন বানাইছে মনে হয় মানে কিস্তি এক দিছে কল যখন লাগে তখন সব মুখে লাও বড় বড় মাছি কইছি তোমার মুখের উপরে টাকা পাঠাইতাম এখন কেমন কি তাও আসসালামু আলাইকুম ভাই ভাই বিপদ যখন নাই না নিরে ভাই ফ্রেন্ড সার্কেল লইয়া এখন তো আমার বিল মধ্যে যাওয়া লাগে না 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 ভাই দুই নম্বরই গুন্দা করি আন না ভাই আপনার আমি দেখা করতাম নি ভাই আচ্ছা আমি আইর আমার কিতা হরে রে আমার এখন না ভাই মোবাইল আমার কি আমার কি এবারটা তুই কিনার আগে কোনো সিদ্ধান্ত নিস না সিদ্ধান্ত মানুষের মোবাইল টুবাইল হতা হতা লইয়া নানি সব তার ঠিকঠাক করে দেয় মানুষে খেয়ে কোনো কিছু ব্যস্ত তো অবশ্যই তার একটা চিন্তা থাকে আমি ওটা বেচা হতা করতাম হতা করতাম কিন্তু ও মানুষরা এনে দেখো এগুলো কিন্তু হার্ট অ্যাটাক করে নিল না এখন বলে আরও বিপদ অনলাইন তোমার দোকানেও বিপদ আমিও বিপদ আচ্ছা একটা বালা জিনিস কইছি যে ইউটিউবার এখন কিন্তু ইউটিউবার বালা চলে আল্লাহ তারে নৌকা ইউটিউবের ফটো নৌকা হে বালা কাম করো দোয়া করি ক্যামেরা যখন কিনতো তখন কিনো দোয়া করি তার লাগে কি দেখো কাজে বাংলো দেখায়নি এই কাফের ঠিকানা দিয়া গেল না তুমি অত বেয়া তুমি লাগে তোমার পয়লাও কইতাম তুমি দোকানদারি করবো আয় তোমার দ্বারা দোকানদারি হইছো না তোমার আব্বা হইলো কইও ও কাফ কাফের লগে সার দাম আমারটা দাম ওটা রাখি ওখান থাকি গেলাম তোমার বারে আব্বা উকিল সাহেবের গাড়ি দেখা যাতে তো উকিল সাহেব বাড়িতে আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ আচ্ছা যখন সিদ্ধান্ত একটার টাকার দরকার আব্বা ও উকিল দি মামলা করতে হয় না আমরা যে সকালে গেলাম ও উকিল দি মামলা করতে না সিদ্ধান্ত বদলা নিতে নাই তে কোনটা দি করতে আব্বা তুমি কও আমার মনে হয় ও উকিল দি সকালে যে গেলাম এমন হয় আমার কাছে ইউকিলের একটা ব্যবহার বালা দেখতে মুক্তি বেটা গুলো সাই বছর কম বয়স আচ্ছা দুপুরে যে আমরা গেলাম এই বেটা না না এই বেটা না ওই বেটা খের খেরি করে দেবো তাহলে ও উকিল দেখি উকিল দি তো সিদ্ধান্ত ঠিক আছে ঠিক আছে আচ্ছা আমার মনে হয় নানি তুই চিন্তা করিয়া দেখ উকিলের কাছে মামলা না করিয়া দিই আমরা মরিলোর কাছে করিতে মনে হয় লাভ হইব আরে মরিল হইলে তুমি কোদাই মারতে পারবাই টাকা পয়সাও কম দিতে পারবাই আর মরিল হলে পয়সা 100 দিলেই খুশি রাইট ফোনও দেওয়া রাইট কু ফোন ঠিক আছে সকালে বন্ধ তোর ফোন দিয়া কইতাম আমার তুই তোর মনে হয় তোর মনে হয় মরি হ্যাঁ আসসালামু আলাইকুম ওই উকিল সাহেব আইছেন ওয়া আলাইকুম সালাম আসসালামু আলাইকুম ভালো আছেন নি জি জি সেটা ভালো আছেন জি আমার আব্বা যে উকিল সাহেব আব্বা উকিল সাহেব যখন আইছেন তার মামলা অনেক হইল উকিল সাহেব
মামলা ইস হই লিমু আমরা হেন্ডে দি কইলে ওই যে মখলু বৈসাবরে দিয়া কইলাই আচ্ছা আমি একটা জিনিস কই আপনি আমারে আসলে অযথা মাতাইরা আপনি যদি আফশে করিলে দেইতা তো আফশ শেষ করি আমার কাছে আইতা বা একটা সিদ্ধান্ত আপনি লইয়া আইতেইবো আচ্ছা তেয়ার ফাইলটা লইলাই তেয়ার ফাইলটা লইলাই সিদ্ধান্ত শেষ হই একটা আমরা মামলাত নাই ই কুন্দরনর তেরো কিছু তেল বেজারই গানা জায়গা কি আমরা আফুশ না হইলে আবার ঠিক আছে ওকে আচ্ছা এটা তো বেজার আর কি না আপনি কইলাম তো বিষয়গুলো আসলে আরে কোন দাও ক্যামেরা কোন দাও ক্যামেরা না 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 কোন কোন না থাকি যাও জি না জি না এটা টাকা 500 টাকা আপনি রাখিলেন জি না জি না ঠিক আছে ঠিক আছে আমরা দেখি আফুশ যদি হই যায় ঠিক আছে দেখে দেখে মানে অত অস্থির মানুষ আমি তো জীবনে দেখছি না 1 মিনিটের ভিতরে মামলা কিটা এটা কিটা আতর মুয়ানি 10 বার চেঞ্জ করি আনলো এই সিদ্ধান্ত ঠিক আছে নানি যে আমরা যদি আফুস কই লইতে তো সপ্তাহ সব ঝামেলা শেষ তাহলে কোটো দরা উকিল মরিল জজ ব্যারিস্টার বছরের পর বছর দেখবো আমরা দেরি আমরা সাসারে দরি দেখি কিতা হয় না কিতা হয় ওই বেটা ওই বেটা আচ্ছা উন আমার কাছে মনে হয় না নি মামলা মোকদ্দমা না হলে মানে ডরাইতো না কিলা আমরা যদি দেখি আফুস আফুস করা যায় তো কইবো আমরা দুর্বল তোর বড় দাদার উপরে কেস হইছে না মামলা হইছে না আমরা বাড়ি তুলছিলাম নিছো কইরা আমি একটা বিষয় বুঝার আছিল ফাইলটা একবার তা দিবানি এ না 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 মামলুই তো মামলুই করুকা আচ্ছা হোক আপনি চুপ করি না যে আশ্চর্য মানুষ তো আপনারা দেখি চুপ করি না যে চুপ করি না যে চুপ করি না আমরা মাত্র আমি কইছি আমার সময় নাই আপনারা লাগেন আমার ক্লায়েন্ট দরকার না আপনি যারা মিনিটও পাঁচবার সিদ্ধান্ত বদলায় এটা ক্লায়েন্টের ডিল আমি করি না অনুক মামলুই তো মামলুই না তুলেন না তুলেন না তুলেন না মামলুই না তুলেন না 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 উকিল যাও উকিল যাও ঠেলা দাও আবার ঠেলা দাও উকিল যাও উকিল যাও দায়িত্বর খাতিরে দায়িত্ব নিলাম রাস্তা দায়িত্ব বন্ধর দিন এখন দেখা যায় তারা ইয়ে লাগাই দিছে ডং লাগে কিতা বুঝিয়েছে
মামলা তো আর হইলি বার রবিবারে রবিবারে হললেও তো মামলা যাইব কি তোমার কোর্টটা কি যাইব কি আস্তে আস্তে তোমার জ্বর থানা তা কোর্টের মামলা ও লম্বা প্রসেস আর আফুশও লম্বা প্রসেস গরম গরম হে বাড়িত ঘুমাইতো না কিটা করা যায় তুই বুদ্ধি দে সে তুই আগে করতে আসলে আব্বা সিদ্ধান্ত এটা থানাত মামলা করে দিলে ওসি সাহেব এসে গিয়া খান দিয়ে তুই কইতাম থানাত মামলাতে তুই কাগজ দিলেইছি আমরা থানাত করার দরকার ছিল আব্বা ও সিদ্ধান্তটা এখানে আইলো না মাথা তখন আর ফাইল দিয়ে আই আব্বা তো সিদ্ধান্ত তখন ফাইনাল কিটা করতে থানাত মামলা তখন কাগজ তুমি দিলেছি মুখস্থ লেখা পাই গিলা ডাক তিন মুখস্থ মনে নেই তোর মনে নেই আমার তুরা আছে তোমার তুরা আছে নি মুখস্থ হইব থানাত দিলে গিয়া উকিল জো ওসি সাহেব লেখই মুজে ঘুরে দরাও যে সাল্লাহ আজকে রাই তুই আজকে রাই তুই লাগলে তোর মারেও নুম ওই আব্বা চল ওই সিদ্ধান্ত ওটো ওটো এরে হইব উকিলে তানটা করো কা কোটর চাপ থানার চাপ তার উলে কি আমল ছুটবো আর মামু তখন আই বাড়ি আরো তো সিদ্ধান্ত নয় আব্বা এখন কিন্তু মানবাধিকার আরো গরম উকিল উকিল কোর্ট থানা থাকি আমরা এক কাম করি মানবাধিকার তো মারে পাঠাই দিই আমরা থানা তো যাইবার হাম নাই আর উকিলের কাছে নানি হান্দাবাদি গিয়া পাওয়া তো দিয়ে ফাইলে নিব আমরা মানবাধিকার যাই না মানব ওই আব্বা ওই যে ভাই ফাইনাল দাও কা মানবাধিকার এই ঠিক আছে না সুন্দর সিদ্ধান্ত শুরু হইছ না নাইকার ওটা সিদ্ধান্ত ফাইনাল মানবাধিকার যাই আব্বা ওই আব্বা আল্লাহ ইয়া বিদ্ধি দিছেন না থানা করতে থানাও কিন্তু খারাপ হইতো না মানবাধিকারে তো বন্দুক পিস্তল পুলিশ কিছু না আব্বা মানবাধিকারের পাওয়ার আছে আন্তর্জাতিক চাপ আছে আমেরিকায় আমেরিকার লাগে জীব লোকে আব্বাও মানবাধিকারের পুলিশ আছে এটা সব এরা আমেরিকাতেই বাহিনী ফাটাই বলবা দলের বেশি অবস্থা হইলে মনে আছে হেলিকপ্টার ফাটাইতে পারে আমার কাছে লাগে মানবাধিকার কলেজ উকিলের ফাইলেন নিব ফাও তো দরিয়া তখন তো যাওয়া লাগবো জানা যা তো কিতাই বেশি সময় লাগতো না তো ঘুরিয়ে যারো বাবা এই তো আজসা তাই মানে তোর সিদ্ধান্ত নিতে তোর বড় দেরি হয় যা আচ্ছা আচ্ছা নুকা হ্যাঁ ও হুসনার ওরে তো আমার বকুলডে মায় আমরা তারে লইলি লগে ওই বকুলডে লইলি আচ্ছা আচ্ছা ও আতে আরাম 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 আমি আচ্ছা আই রাম আমি বকুলডে লইয়া সিদ্ধান্ত নিতে রে ভাই খালি গড়ি মশে গো দেব সব বলা সিনি ও যে মলি বেটা কোন দুটি যাইবা এ বকুল বাবা শেরপুরে দি দেব কিনে শেরপুরে দি তো বড় বড় গাড়ি চলে ডর করে শ্রবা এবার টাইম যায় গিয়া এই যে সারা যে সুগন যদি মনে ভালো হইব আম্মা কেন দি ভালো আচ্ছা উঠি সিদ্ধান্ত নিব তন্ডে রাখ তুই ফেন যুগন জন্য রাস্তা ভাঙ্গে নাকি তা উনলাম বে আস্তে আস্তে দা ইউরোব কুমা ইয়ো ড্রাইভার জি মেন রোড কেম দি উঠতা হ্যাঁ না ওবা উঠি যাও বামে দি যাও কি হ্যাঁ বামে দি যাও কি ওতে বামে দি যাও না মানে রে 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 সব ও ও ও একটু তো পিছে যাও পিছে দি গিয়া না আমরা ওই যে মসজিদ এর ব্যাপারে যেটু পিছে যাও কি মসজিদ গেলে সকাল দিন মসজিদ সকাল দিন কি পিছে দি যাই পিছে যাও পিছে পিছে যাও ও যাও ও যাও পিছ ঠিক আছে ক্লিয়ার ক্লিয়ার যাও কা দেখা যায় দেখা যায় হ্যাঁ বকুল কেল ঘুরিও না আর ও ড্রাইভার সাহেব ও কা ওখন ওই যে মসজিদ না নি ইবারে ও যে বান সুয়ে সাতটা যাও কাকি সুজে যাও কাকি নাকি যাও বাবা ওই অনু বালু এর সুজে যাও কাকি সুজে গেলে ভালো হইব আমার সে লাগে সুজে দে সুজে গেলে সকাল দিন মনে নাই উসনারে এক দূর হই বিয়া দিলে রে বা তা হল ভাই আল্লাহ জন্য বাট রাখছো আস্তে আস্তে চালাই রে বা মানে আস্তে আস্তে চালাই আস্তে চালাই ও ঠিক আছে ও রই রে সুজে যাও কি সুজে দিতে নিবা হুম কখন দেখো দেখো
তারি গেল হতে গেলে সকাল যাইবে গিয়া ইবার নু রাস্তা ভাঙা কইলে তুই শুনদি ভাঙা না ইবে ভাঙা না ইবে উতুরা ভাঙা ও ওনো খালি ও হান্দা ভাঙা ও তুই এত দেখা ভাঙা না না ই ও দু হান্দা ভাঙা এক বিল্ল দেখা ভাঙা ইনো ও ও ও সুদা দাও গিয়া ও হান্দা ভাঙা ও নো এর রাস্তা এখানে নিকলাই তুমি আইলে নি ভাই কোন নাইবে তো সাপোর আছে তুইবে বারইন না আমি আর হি কেউ গিতা তোমার তো খালি ও গরম দিবা আমি তো তোমরা লগে গেলে যাইতাম আমি নিলে আমি আর একলা আর ইউনিক ভাই ভাই বুঝিস আব্দুর শরীফ ওর কামরা বাড়ি যাই না ও বামে যাও গা বামে একটু একটু তো বগে যাই না একটু তো বগে বামে যাইতা বাবা মামে না যাইনি যাইতা বামে যাও কি যাও কি যাও কি ও বামে বলা বামেও বলা তুই বামে করে নি এই বামেও বলা বামে বলা ও কিতা ভাই কুচ্ছু লইতা হইতা নি না লইয়া কিতা করতা মোরা বাড়ির কিছু লই নি লইলেই দেখুন তো না হাম নাই বা বাদ দাও হে হাম নাই তোর নাম তাই তো সময় দিব না না এমনে তো মোরা বাড়ি কি চুরি চুরি লইয়া যায় তখন ইতা যখন আনলাম না তে কমলা উমলা লই লাই না বাদ কমলা উমলা লওয়া যায় হ্যাঁ কমলা উমলা লই না বাদ দে বাদ দে আব্বা ও তো মেইন ডিউটি যাইছি কুম্বাই ডাইনি না ও ও ও ও ও ও ডাইনি যাইতাই না তে আব্বা ফেসুগুনি দি যাইকি শান্তিতে একটু তো চালাইবার দো তোমরা বাপে বয়ে কিতা লাগাইলে তোমরা বন্যার সময় ফেঞ্চুগঞ্জের রাস্তা ডুবিয়া পাক্কা ভাঙি গেছে ওর ফেঞ্চুগঞ্জে দিতে না শেরপুর তে শেরপুর দিয়ে যাই কি আমার ওবা ঘুরি লোকা রে ডাইনি ঘুরি লোকা ঘুরি লোকা তোমরা সিদ্ধান্ত নিতে তো আমার সন্তান শেষ বড় ভাই যা বড় বাবা তুমি রে ভাই এক যন্ত্রণার মানুষ হইছো আরে বইয়া সিদ্ধান্ত নেই আমি আমি করাম করাম না তা না ফোন আইছো দাদা পুত্রে ফোন দিছি আচ্ছা ফোনে কুদরা রকম নিই পাবো হ্যালো ওরে বাবা আইছি তো আমরা গালা তো হুকা হ্যালো ইয়া বারে গেছো নি মসজিদে যাও কি আমরা আইরাম তো মসজিদে যাও আমরা আইরাম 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 সময় লাগছে না সময় লাগছে না সময় লাগছে না পুত্রে আরে বাবা আইরাম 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 এরকম হুকা আজকে মনে হয় আমি আমি আরে কইতে ধরো ভাই আপনি দে অশান্তি করা আমার বকুলর বুদ্ধি দুধি তুমি দুই ঘন্টার পর যদি আধা ঘন্টায় দাও কি তোমার অসুবিধা নেই বামে মাই যাবা বামে মাই যাবা বামে মাই যাবা এবড়া বকুল আমরা কাম করি আমার কাছে লাগে না নি খাদর অর্ধে কইলো পরিকল্পনা উন্নে নি আমরা বুঝা হন বাপুতে চা খাইয়া মাথা ঠান্ডা করিয়া আমরা চিন্তা করি কোন ভাই একটা সিদ্ধান্ত যাওয়ার দরকার আবার ও সামনে আছে সার দোকান আছে বুঝা তো একটা বেরে না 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 এই দোকান নাই করা এর পরে একটা দোকান আছে নানি আইবো আইবো রইমের দোকান হবো না সামজা সামনে যাও কাকি যে কথা করতি মানে ও ফরর দোকান ও না বানা ওগুতু বালা না ওগুতু এ রেডি বে সাহেব ওগুতু দেখো কি জন ওগুতু খাইছি ওগুতু দেখো ও ও বেরেক মানি দোকান বেরেক মানি দোকান নারে ভাই ইনন ওই পুলিশের গাড়ি আছে জিকে যাও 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 বেরে তো নেই টান দোকান রইমুর দোকান টান টান দোকান টান দোকান রইমুর দোকান থামো যা বেটা ভাই তারপরে কই ইসলাম নেই আমরা রে তিনটা রংসা দো রংসা নি বেটা রংসা না দুচ্চা দিতে না দুচ্চা দিলাও হ্যাঁ দুচ্চা দিলাও ও দুচ্চা দাও ও কষ্ট করে করো বা দুচ্চা হাইলে কি যাবে না দিলাও রংসা এ না বেটা দুচ্চা হাইলে না এ তো খাই দেনি হ্যাঁ না রংসা দাও আব্বা রংসা দাও আরে বা দিলাও তো দাও রংসা হাইলে আরে ও বাবা আমারও দুচ্চা দিল আচ্ছা ও আব্বা ওন যাই রাস্তা সিদ্ধান্ত সুন্দর
তুমি তো রাবা পারতো না ভালো কাজ সময় নষ্ট করলে তো তোমরা কোনা নখা নখা তোমার এই বেগন সকাল পুত্রা নিবা আজ আজ রে বা আজ একবার খান্দা দিচ্ছি ও তো আর বেশি মনে তার বাড়ি খান্দা হ্যাঁ বেশি দিন নাই শেষ হই গেছে নি হ্যাঁ আল্লাহ তোমার পুত্রা তাই কি তা ওমরে অত তো আসলে কইরা মুখ তো জিরো না আইছে সিংহে হই মই আমরা না আচ্ছা আচ্ছা রে বা রাখি দুলাছ যদি মনে তোমরা আর দুয়া পাপ বুয়ার যন্ত্রণায় বুঝছো না আমার ব্যাগ জানাজা তো সরি কিতাম পালাম না হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই যে দুয়া চুরি দিন যাই গিয়ে দুয়া চুরি গিয়ে কিতা করতে আছে দুয়া চুরি কইমু আরে বার আরে না আরে সাইড করো বাবা যে আমরা গাইবে না জানাজা পড়ি নাই কোন জানাজা পড়া তো কেন তোমরা লামা গাড়িতে এই তোমরা গাড়িতে গেলাম গাইবে না জানাজা ওর ফুল লিতি নি হ্যাঁ বাড়ি গিয়ে পড়বাই না তার তাই দেখো বাড়ি বাড়ি তুই আসছো জি আ বেটা তোমারে কিতা কইছি সাইড করো গাড়ি লামা এই যে ও বাসা সামনে সাইড চলি গাটু না অন করতে সামনে কইলো গাটু বয়স হয়েছে নানি তোর সাতারও মাথা উঠা ঠিক নেই তোর বড় চাচা বেটা কোনো সিদ্ধান্ত ঠিক থাকতো পারে না জানা যা ভাই জানো বাড়ি কি দেখলাম বাড়ি দেখি দিয়ে সিএনজি সিএনজি যখন যাই জানি সিএনজি গেলে বা আইনো কত দূর বা ঠান্ডা লাগে যে বাবা দেখি তাই দিচ্ছি বলা নুয়াও এখন ভাবা যাইতো নাইনি না বা নুয়ায় না নুয়ায় তো বাড়া দিই তা হোক এখন দেখো বাবা উঠি গেলাম মানে তাকে যাই দিন কত খালি মারাই আজ আমি অনুগ্রহ বইয়ে একটা সিদ্ধান্ত নেই আব্বা কোন তোর বড় মুড় বাড়ি না অন্য দিতাম গিয়া খালার বাড়ি দেখিতে নি যাই আচ্ছা থাকি দিন আইও আইও তোর খালার বাড়ি সিদ্ধান্ত নো বা সুন্দর একটা সিদ্ধান্ত নো তুই কি বাড়িত হ্যাঁ বাড়িতে যাই বাড়িতে গেছ সব সময় ডিসিশন নিয়ে ঝামেলায় থাকা বাপ ছেলের সঠিক ডিসিশন নেওয়া আর হলো না। সুন্দর ডিসিশনের অভাবে এভাবেই হয়তো সবসময় ঝামেলা পোহাতে হবে তাহাদের।